হ্যালো বন্ধুরা, আমরা আজকে গাজলডোবায় যাচ্ছি। এখন আমরা মাঝ রাস্তায় আছি। এই রাস্তা ধরে আমরা গাজলডোবায় যাব, এই জঙ্গলের রাস্তা ধরে। আর গাজলডোবা এখন এই জানুয়ারি মাসে পরিযায়ী পাখিদের জন্য বিখ্যাত। আমরা দেখব পরিযায়ী পাখি ওখানে কেমন পাওয়া যায়, সেগুলো আমরা ক্যামেরাবন্দি করার চেষ্টা করব। আমি যাচ্ছি আর 3 বন্ধু যাচ্ছি দুটো গাড়ি নিয়ে। দেখুন, দুজন বাপ্পাদা তো গাড়ি স্টার্ট দেওয়ার জন্য রেডি হচ্ছে, এদিকে আমির। আর এখান থেকে আমরা যাচ্ছি 3 বন্ধু গাড়ি নিয়ে। চলেন দেখি রাস্তাটা কেমন। বন্ধুরা, আমরা যে গাজলডোবাতে যাচ্ছি এটি জলপাইগুড়ি জেলার একটা ছোট্ট গ্রাম। এই গ্রামটি শিলিগুড়ি থেকে প্রায় 25 থেকে 26 কিলোমিটার দূরে। ভ্রমণ পিয়াসু মানুষেরা বারবার, বিশেষ করে পাখিপ্রেমীরা, এই গাজলডোবাতে বারবার ছুটে যায় পাখিদের টানে। আমরা এই যে ফরেস্টগুলো দেখছি না, এই ফরেস্টগুলো অ্যাকচুয়ালি বৈকুণ্ঠপুর ফরেস্ট নামেই পরিচিত। এই টোটাল গ্রামটাকে এই বৈকুণ্ঠপুর ফরেস্টটা পরিবেষ্টিত করে রেখেছে। ছোট্ট একটা গ্রাম। এখানকার প্রায় 85% মানুষ তারা এই গ্রামেই বাস করে। আর বাদিকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে জল, এটি একটি ক্যানেল, যেটা তিস্তা ব্যারেজ থেকে সোজা চলে এসেছে মহানন্দা নদীতে এসে। কারণ এই যখন শিলিগুড়ি শহর বা তার পার্শ্ববর্তী অঞ্চলে চাষবাসের সমস্যা হয় বা শহরের মানুষের জলের প্রয়োজনের সমস্যা হয়, তখন এই জল প্রচুর পরিমাণে ছাড়া হয়। আমরা তার পাশ দিয়েই ছুটে চলেছি। জঙ্গলের রাস্তা কি অপূর্ব সুন্দর, আপনারা না গেলে বুঝতে পারবেন না। এর আগেও আমি একবার গেছি, আজকেও যাচ্ছি পাখিদের টানে। চলুন যাই, দেখে আসি। এখানে বলে রাখি, এই গাজলডোবাতে আসতে গেলে আপনারা কিভাবে আসবেন তার টোটাল বর্ণনাটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা ডেসক্রিপশন বক্সটি ফলো করুন। Keep pushing you away while I want you to stay. Amazing gold is eyes, but my heart still beats. When I say no, it's yes. I'm putting you to the test. Can you handle me? Do you have the key? Sorry that I've been playing games. Do you really have what it takes? I guess so, I guess so. I guess so, I guess so. I am a queen, I need my king. Are you bad enough to sin? I think so, I think so. I think so, I think so. Okay, let me just be honest with you. I want you, want you, want you. And okay, I've been running circles all the time, but I want you, want you, want you. আমরা এগিয়ে চলেছি গাজলডোবার দিকে। ওই বাদিকে দেখতে পাচ্ছেন এই যে বাড়িগুলো রেডি হচ্ছে, এই বাড়িগুলো সরকারি আবাসন থেকে, এবং এই বাড়িগুলো সব তৈরি হচ্ছে, সম্পূর্ণ হতে হয়তো কয়েকদিন লাগবে বা কয়েক মাস লাগতে পারে। ওই সামনে দেখেন যে ব্রিজ, এবং বাদিকে একটা বড় বিল্ডিং, ওটাকে ভোরের আলো বলা হয়, সরকারি আবাসন। এই সরকারি আবাসনে আপনারা চাইলে একদিন থাকতেও পারেন। খুব সুন্দর হবে আপনাদের বার্ড ভিউ একটা দিন থাকলে। সম্পূর্ণ ভিডিও হয়তো আপনারা করে বাড়ি যেতে পারবেন। এখানে থাকার খরচ 3.5 থেকে 5,000 টাকার মধ্যে। আপনারা এক রাত থাকতেই পারেন চাইলে। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি গাজলডোবার। এই সামনেই, এই রাস্তা ধরে গিয়ে আর একটুখানি চলুন দেখি। Keep pushing you away while I want you to stay. Amazing gold is eyes, but my heart still beats. When I say no, it's yes. I'm putting you to the test. Can you handle me? Do you have the key? Sorry that I've been playing games. Do you really have what it takes? I guess so, I guess so. I guess so, I think so.
আমরা ফাইনালি চলেই আসলাম গাজলডোবা। এই দেখুন লেখা রয়েছে ওয়েলকাম টু তিস্তা ব্যারেজ। আমরা অনেকটা পথ সেই সকালে বেরিয়েছি, প্রায় সকাল 7টার দিকে। অনেকটা পথ বাইক এসেছি, সকালে কোনো টিফিনই করা হয়নি, খুব দ্রুত চলে এসেছি। তাই চলুন আমরা একটু টিফিন করে নিয়ে তারপরে কথা হবে। এই ভালো ছিল। আমরা তিস্তা ব্যারেজের সামনে রেস্টুরেন্টে আমরা পরোটা অর্ডার দিয়েছি এবং তার সঙ্গে সবজি দিয়েছে, এই সবজি আর এই পরোটা। আমার সঙ্গে আছে আমির। হ্যাঁ, বেস্ট। কি বলবো, তোমার পরিচয় কি বলবো? কি বলবো তুমি জানো, তুমি যা পরিচয় দেবে বলো। আমি হচ্ছে এখন এখানে ট্রাভেল কর্পোরেট জগতের আমি এখানে ট্রাভেল গাইড। দেখি আমি নিয়ে এসেছি গাজলডোবা পর্যটন কেন্দ্রকে উপভোগ করার জন্য। আমরা এখানে এসেছি। হ্যাঁ, আমরা আমিরের সঙ্গে এসেছি, আমরা দুজন, আমি আর বাপ্পাদা। আপনারা জানেন যে শীতকালে নর্থ আমেরিকা, রাশিয়া, সাইবেরিয়া অঞ্চল থেকে এখানে বিভিন্ন পরিযায়ী পাখিরা এখানে আসে। এবং এটা আমাদের সৌভাগ্য যে আমাদের এই নর্থ বেঙ্গলের মধ্যে আমরা এই গাজলডোবা পর্যটন কেন্দ্রকে তৈরি করতে পেরেছি এবং প্রচুর লোক এখানে আসছে একমাত্র এই পরিযায়ী পাখি দেখার জন্য। বাহ। কলকাতার দিকে আস্তে আস্তে আমরা পরিযায়ী পাখি দেখতে পাচ্ছি না, তার কারণ হচ্ছে এখানে র্যাপিড আরবানাইজেশন, যেটা এখানে হয়নি। এখানে আস্তে আস্তে গ্রো আপ আছে। তো আপনারা আসুন, এখানে আপনারা উপভোগ করুন বিভিন্ন ধরনের পাখিকে যারা সাইবেরিয়া অঞ্চল থেকে না আসে শীতের এটাকে কাটানোর জন্য। তারপর আবার ফিরে যায় 2-3 মাস থাকে। তো আমার দাদা এখানে এসছেন কলকাতা থেকে, আমার এখানে চাকরির সূত্রে আমার এখানে থাকা। তো আমি বলেছিলাম একদিন আসুন। তো আমরা এখানে আপাতত খাওয়ার ব্রেকফাস্ট উপভোগ করছি। আমরা দুটো বাইক নিয়ে এসছি। হ্যাঁ, আমির একটা চালিয়ে আসলো, আমি একটা চালিয়ে আসলাম। বন্ধুরা, আমরা তিস্তা ব্যারেজের এইদিকে চলে এসেছি আমরা পাখির ছবি তুলতে, কারণ এখানে প্রচুর পাখি আসে, পরিযায়ী পাখি রাশিয়ার সাইবেরিয়া অঞ্চল থেকে। ওখানে যখন প্রচণ্ড ঠান্ডা পড়ে তখন সমস্ত পাখিগুলো চলে আসে। আমরা সেই পাখির ছবি তুলতে যাব। এই হচ্ছে তিস্তা, এটা হচ্ছে তিস্তা ব্যারেজের অংশ। আর আমরা পাখির ছবি তুলতে যাব ডান দিকে, এই দিকটায়। আমির আসছে। হ্যালো ভিউয়ার্স, আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি রেস্ট্রিক্টেড অঞ্চল। এদিকটা একটু ঘোরান। এইটা হচ্ছে তিস্তা ব্যারেজ। এই তিস্তা নদীর জল বাংলাদেশে প্রবাহিত হয়, যেটা নিয়ে আমরা জানেন ভারতের সাথে বাংলাদেশের একটা দ্বিপাক্ষিক সম্পর্ক একটা চলছে অনেকদিন ধরে। এবং এইখানে এদিকটা যদি আপনি দেখান তাহলে এই যে ফরেস্ট রেঞ্জটা আপনি দেখতে পাচ্ছেন, এটা মহানন্দা স্যাংচুয়ারি, ফরেস্ট স্যাংচুয়ারি একটি পার্ট। এটার নাম বৈকুণ্ঠপুর ফরেস্ট। এর মধ্যে মেজর যে স্পিসিসটা দেখা যায় সেটা হচ্ছে হাতি, এবং অসংখ্য প্রজাতির পাখি আপনি দেখতে পাবেন। বিশেষ করে এই সময়টা সাইবেরিয়া অঞ্চল থেকে প্রচুর পাখি এখানে উড়ে আসে। আমরা টিফিন করার পরে আবার এখানে আমরা চলে এসেছি, এই নৌকা বিহার করব, পাখি দেখব এবং ছবি তুলব, এবং তার সাথে এই ভিডিওগুলোকে আপনাদের সাথে শেয়ার করবে আমাদের রানারা। তো দেখা যাক, আমরা আবার শুরু করা যাক। তাহলে আবার আসছি ফিরে। ওকে, আমিরকে ধন্যবাদ, ও আপনাদেরকে বুঝিয়ে বলল খুব সুন্দর করে। এই হচ্ছে টোটাল ভিউ। এই যে এইদিকে দেখতে পাচ্ছেন, এই সামনে যে ফাঁকা অংশ, কপাল যদি আপনার ভালো থাকে না, আপনি এই সোজা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন পরিষ্কার। আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছি। এখানে অনেকগুলো বোটম্যান রয়েছে, তারা নিজেদের মধ্যে কোনো একটা আলোচনায় ব্যস্ত রয়েছে। এই যে দেখুন প্রচুর বোট, এই বোটে করেই সব নৌকা বিহারে যায় এবং প্রচুর পরিযায়ী পাখির ছবি তারা তোলে। ও এখানে তাস খেলছে। চলো, আমরা
এখনই যাব, নৌকায় উঠবো আর দেখি কেমন পাখি দেখা যায় সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা এই সিঁড়িতে নেমে যাচ্ছি। জল দেখছো? নদীর জল কিন্তু খুব ট্রান্সপারেন্ট। হ্যাঁ, এটা তো নদী নয়। ওই দেখো ওইখানে একটা পাখি আছে, পান করে বলছে পাখি ঝাঁকে নিয়ে যাবে। দেখা যাক, আমাদের বোটম্যান তো বললো আমাদের পাখি ঝাঁকে নিয়ে যাবে, দেখি কোথায় নিয়ে যাই। হ্যাঁ, রেডি করে নাও, রেডি করে নাও। হ্যাঁ বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম নৌকা বিহারে। এই পিছনে আমির বসে আছে আর দাদা নৌকা ছেড়ে দিল। এই সামনে আছে বাপ্পাদা। এই আমরা আস্তে আস্তে চলতে শুরু করলাম। আমরা যেহেতু পাখির সন্ধানে বেরিয়েছি তাই বেশি জোরে কথা বলতে পারবো না, খুব আস্তে আস্তে বর্ণনা করব। আমরা পাখির সন্ধানে বেরিয়ে অনেকগুলো মেল এবং ফিমেল প্রজাটার সামনাসামনি হলাম। আপনারা দেখুন ওরা কি সুন্দরভাবে খেলা করছে, আপন মনে আপন গতিতে। ওদের মনের মধ্যে কোনো ভয় নেই, কোনো শঙ্কা নেই, আপন মনে চলছে ওরা। ওরা সেই রাশিয়া সাইবেরিয়া অঞ্চল থেকে এসছে, আবার হয়তো সেখানে ফিরে যাবে, কিন্তু তারা তাদের নিজেদের সুবিধার জন্য প্রায় 7,000 কিলোমিটার পথ তিব্বত পাড়ি দিয়ে চলে আসে। এই আসার পথে কত পাখি হয়তো মারা যায়, আবার যারা ফিরে আসে তারা আবার একদিন ফিরেও যায়, আবার একদিন আসে। এইভাবেই তাদের জীবন। এখন তাদের চলাচল দেখে মনে হচ্ছে এটাই যেন তাদের ঘর বাড়ি, এখানেই তারা সারা জীবন থেকে যাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এরা সারা জীবন কিন্তু এখানে থাকবে না। এরা মার্চের মাঝামাঝি আবার উড়ে চলে যায় তাদের আসল বাড়িতে। চলুন দেখি আস্তে আস্তে আমরা পাখিগুলো দেখতে পাই কিনা।
আমরা প্রচার দেখার পর আবার এগিয়ে চললাম অন্য পাখির সন্ধানে। দেখুন পাখিটি কি সুন্দর। আমরা রুডেশিয়াল ডাক দেখার জন্য এগিয়ে যাচ্ছি। ওরা আমাদের আশা থেকে আস্তে আস্তে সরে গেল। দেখি ওই সামনে এই বকটা দেখতে পাচ্ছেন, বকের পিছনে আছে, বকের পিছনে এই গাছগুলোর পিছনে। আস্তে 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 এই সামনে এই ওই রুডেশিয়াল ডাক, ওই রুডেশিয়াল ডাক। এই আস্তে আস্তে, আমি কথা বলো না। এই রুডেশিয়াল ডাক, এই আপনারা দেখতে পাচ্ছেন এই রুডেশিয়াল ডাক। এই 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 বাহ, সামনে বসে আছে অনেক নাম না জানা অনেকগুলো সাইবেরিয়ান, এগুলো কিন্তু এগুলোর নাম জানি না। সামনে যাওয়া যাবে না, কাদা। এই এই বক উড়ে যাচ্ছে। এই এই বসে আছে ছোট ছোট পাখি, আপনারা দেখতে পাচ্ছেন। এই এই উড়ে গেল একটা, এখন একটা বসে আছে। এই এই যা উড়ে গেল। ওই দূরে দেখুন, এই ডান দিকে বকটি দেখতে পাচ্ছেন না, আর বাঁদিকে দেখুন ওই কালো অংশের একটি পাখি, আমরা অনেকটা দূর থেকে দেখছি। ওটা কমন টিল, কিন্তু দুর্ভাগ্য আমি ক্যাপচার করতে পারিনি, কারণ অনেকটা দূর থেকে তোলা। ওর উড়ে যাওয়াটা দেখুন, এইটুকুই দেখাতে পারলাম। আমাদের বোটম্যান শঙ্করদা এবার বলছে পাখির খনিতে নিয়ে যাবে। চলুন দেখি পাখির খনিটা কেমন। আমরা অনেকটা এই মাঝ বরাবর চলে এসেছি। ওই সামনে এই এই
এই কমনটেল কোনটা? এগুলো কমন টিলের মেল। এটা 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 তুলে নিয়েছি, এর নামটা আমি জানি না, আমি ম্যাক্সিমাম এগুলো অচেনা লাগছে, আর সবই তো রিলেটেড, বোঝা মুশকিল। আসতে বলো এটা তো এই একটা মেয়র ফিমেল। আমরা আস্তে আস্তে পাখির স্বর্গরাজ্যে প্রবেশ করছি। ওই সামনে, হ্যাঁ হটিটি পাখি, আমরা বাংলায় হটিটি পাখি বলতাম এক সময়। এই হচ্ছে জলময়ূর। এই এই জলময়ূর। এই সামনে, ওই সামনে দেখতে পাচ্ছেন অনেক পাখি, প্রচুর প্রচুর এখানে। অনেক প্রচুর এখানে, অনেক প্রচারের আবার অনেক রকমের ইয়ে আছে, প্রচুরে অনেক প্রজাতি আছে। প্রজাতি আছে। আপনি বাঁ দিকে ঘেসে চলেন। এই একটা ছোট্ট পাখি সামনে। কোনটা তুলে তো না তুলে নি। এটা বলে তো হুম তুলে দিতে কমন টিল নাকি? কমন টিল চলো। সব জলের মধ্যে খেলা করছে সব। বাবার সামনে অনেক পাখি, প্রচুর। এই দেখেন এদিকে কমন টিলের ফিমেল এগুলো। আস্তে আস্তে। ওই দেখুন সামনে কত পাখি। দেখতে পাচ্ছেন সামনে। এই, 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 এই,
এখানে প্রচুর বিভিন্ন প্রজাতি রয়েছে। অনেক দূর থেকে নিতে হচ্ছে। অপূর্ব সুন্দর লাগছে। রেডি থাকবে, এবার সব উড়ে উড়ে উড়বে। আমার ক্যামেরা রেডি আছে। ফ্লাইং শট নেবেন? হ্যাঁ, তাহলে নৌকা একটু তাড়াতাড়ি নিতে হবে। এমনি উড়ে যাবে। হাততালি দিলেই উড়বে। থাক থাক, এমনি উড়বে উড়বে। বাহ, আমাদের সঙ্গে খেলা করছে। থাক থাক থাক, না উড়তে উড়াতে হবে না, ওরা এমনি উড়ে যাবে। দাঁড়াও, বাহ, কি অপূর্ব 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 সুন্দর। হ্যাঁ, এবার আমরা গ্রাম বাংলায় যে শামুক খোল বলতাম, সেই শামুক খোল দেখব। এখানকার শামুক খোলগুলোর গায়ের রং সাদা এবং ধূসর, এই দুই রঙের মিশ্রণে। কিন্তু এখানে যে শামুক খোলগুলো আমরা দেখতে পাচ্ছি টোটালটাই ধূসর রঙের, একটু অন্য প্রজাতির। এরা সম্ভবত ওই সাইবেরিয়া অঞ্চলেরই। দেখুন, ওরা সকাল থেকে তাদের ভোজন সেরে হয়তো এখন ট্রেনিং করছে এবং চুপচাপ বসে আছে। ওদের মনে কোনো হেলদোল নেই, আপন মনে বসে আছে। আমরা এখন তিস্তা রিজার্ভারের ঠিক মাঝ বরাবর চলে এসেছি। এই জায়গাটা দেখুন, অনেক বিস্তৃত এবং এখানকার জল কত স্বচ্ছ, দেখতে পাচ্ছেন কত স্বচ্ছ। আর এখানে প্রচুর পাখি, আমরা তো অনেক পাখির নামই জানি না। আপনি যদি দেখেন না এখানে এসে, আপনার মন ভালো হতে বাধ্য হয়ে যাবে। আমি চাই আমার মতো আপনিও আসুন এবং পাখিদেরকে দেখুন। কত নাম না জানা পাখি, এবং সবগুলোই পরিযায়ী পাখি, একটাও দেশীয় পাখি নেই। দু একটা দেশীয় পাখি আছে, তারা ছাড়া সবই পরিযায়ী পাখি। তারা সব আপন মনে চলছে, আপন গতিতে তারা চলছে।
সারাদিন তারা খাদ্য অন্বেষণ করছে, আবার হয়তো সন্ধ্যার সময় তারা বিশ্রাম নিচ্ছে, আবার সকালবেলা আসছে। এইভাবে তাদের জীবন চলছে। আমরা এখন এই রিজার্ভারের ঠিক মাঝ বরাবর আছি। এই জায়গা খুবই সুন্দর, খুবই সুন্দর। I never think, I never know. I'm stuck and left alone. I've been lost, I've been fine. My cause is not defined. Won't you kiss me? Won't you play? Won't you drive me? Ain't no way I could deny you, I could stray. Won't you kiss me? Ain't no way. Want you, want you. Come and try me now, so come and try me now. I've never I never think, I never know. I'm stuck and left alone. I've been lost, I've been fine. My cause is not defined. Won't you kiss me? Won't you play? Won't you drive me? Ain't no way I could deny you, I could stray. Will you kiss me? Ain't no way. এইবার আমরা যে পাখির সন্ধানে বেরিয়েছি, এই গাজলডোবাতে এই পাখির ছবি তোলা একটা ভাগ্যের ব্যাপার। পাখিটির নাম ফ্যালকেটের ডাক। পাখিটি খুব সতর্ক। আমাদের বোটম্যান বলছিল মাত্র 4টি পাখি এই ফ্যালকেটেড এই গাজলডোবাতে এবার এসেছে। প্রত্যেকটা পাখি প্রেমীদেরই একটাই টার্গেট, এই পাখির ছবি তুলবে। আমরাও চেষ্টা করছি, আমরা এর পিছনে অনেকক্ষণ ধরে ঘুরছি, কিন্তু এই পাখি অনেক সতর্ক, অনেক দূর থেকে পালিয়ে যাচ্ছে। তাই এবার অনেক দূর থেকে আমরা লেন্স বন্দি করার চেষ্টা করছি, দেখি পারি কি না। যদি পারি তবে অবশ্যই তার ছবি আপনাদের সামনে রাখবো। আমরা আবার ব্যাক করতে লাগছি নৌকা বিহার শেষে। বাপ্পাদা এখনো ব্যস্ত আছে প্রসাদগুলো, এই প্রসাদগুলো ছবি তোলার জন্য। আমরা এবার ব্যাক করছি, ওই চলে এসেছি।
গুটিয়ে ফেললাম। আর থাকা যাচ্ছে না, রোদ্দুরে গরম হয়েছে। আমাদের ফিরে আসার পথে এই শামুকখোলগুলি দেখলাম, যারা খাদ্য অন্বেষণে ব্যস্ত। দেখুন, তারা সেই আপন মনে নিজেদের খাদ্য অন্বেষণে ব্যস্ত রয়েছে। আমাদের দেখে তাদের কোনো ভ্রুক্ষেপই নেই। তারা আপন মনে খাদ্য অন্বেষণে ব্যস্ত রয়েছে। কি অপূর্ব সুন্দর, আপনারা না আসলে বুঝতে পারবেন না। আবার এই যে দেখছেন ফ্যালকেটের ডাক, এরা আমাদের দেখে কোনো ভয়ই নেই। ভয় যেন এরা জয় করে ফেলেছে। দেখুন, একদম কাছাকাছি আসার পর এরা উড়ে পালালো। কি সুন্দর বলুন। এরাও পাখি দেখতে এসছে। এটা কোনো পাখি ক্যামেরা বন্দি করেনি, কিন্তু এরা জাস্ট দেখতে এসছে পাখির চিত্রটা। বাহ, সুন্দর। ওই দিকটা আর একটা টিম আছে। আর এই যে দেখুন, কিছু পাখি আমরা অনেক দূর থেকে তুলেছি, তাদের ছবিগুলো আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করলাম। আরও অনেক নাম না জানা পাখি আমরা দেখেছি, যেগুলির নাম আমরা উদ্ধার করতে পারিনি। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।